بسم الله الرحمن الرحيم الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. Dear respected viewers, assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Welcome to another brand new episode of the program entitled Towards the Origin. And in fact, it's our first episode of the year 2018. You can also watch us live on our Facebook page. And to all of those who want to watch us later, you can also find us on our YouTube channel. And inshallah, you can watch the repeat program on the following day. Our tonight's discussion is on the topic anger, our destructive mode. Anger in itself is not something unnatural. It's the way how we control it, how we channel it, and how should we manage our anger. We've seen families, we have seen communities, societies being divided, the destructions. We have seen a lot of destruction that has taken place within our community that we live in, or even in any community, in fact, whether it be Muslim or non-Muslim. There's one element that's anger. How can we resolve? How can we manage? And how can we channel it in the right direction? And what does the Quran and the Sunnah tell us about anger and to control and to manage it? All of this and many more, inshallah, we'll try and discuss and touch in our tonight's topic for discussion. And to discuss this topic, we have with us our regular guest, who is the respected Imaam and Khateeb and the graduate of Al-Azhar University, and Imaam and Khateeb of the London Central Mosque and Islamic Cultural Centre, famously known as Regent's Park Mosque. Fadilatul Shaykh Al-Muhtaram Qadi Lutfur Rahman. Assalamu alaikum. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Well, welcome to the program, first episode of 2018. It's my pleasure. Barakallahu feekum. Now, let's start. Anger, we have chosen the topic, a destructive mode. Mm-hmm. Now, this is one of the things that we see, and in fact, if I can start with, that at our professional places, we seem to be one of the best people in display. But when we come back home, when we return to our family members, when we return to those who we can, for example, manage, or we can be a little bit higher than them, or people in a position of power and authority, we see them sometimes trip and slip. Mm-hmm. Now, my first question to you would be, what is anger? How does Islam define anger? Alhamdulillahi Rabbil Alameen. Alhamdulillahi hamdan kathiran tayyiban mubarakan ala ni'mati al-Islam. Fahadhihi al-ni'matu al-azimah alati anqadhana Allah biha min al-zulumat ila al-nur. ومن علينا بها بخير خلقه محمد صلى الله عليه وسلم اللهم يا مفتح الأبواب ويا مسبب الأسباب ويا دليل الحائرين عليك توكلنا وإليك نبنا وإليك المصير ثم ما بعد after praising Allah and sending salam and salutations to our noble Prophet Muhammad صلى الله عليه وسلم I testify that there is none worthy of worship except Allah. He is one and he has no partners. And I also testify that the Prophet Muhammad sallallahu alaihi wasallam is the final messenger and slave of Allah subhanahu wa ta'ala. The topic that we actually selected today or chose to speak is absolutely important. Amra aske je topic er phara alochona koram ashole eta khubi guruttopurno. Allah pak rabbul alamin amaderke srishti korsoin banaisoin ebong jokhon amra er banain amra er binno abeg binno emotion di amra create korsoin. He created us with many different emotions. Ejon amra dekhi je protidin every day amra jokhon ekta din re amra otibahito kori spend kori tokhon dekhi amra binno mood. We go through different moods. Amra kono shomoy dekhi amra khushi abar kono shomoy amra dukhi bezar kono shomoy amra ashiram kono shomoy amra khandiram kono shomoy amra rag koram abar kono shomoy amra kham ebong cool obostha ashi amra thanda obostha ashi to ei bhabe allah pak rabbul alamin re alamin e manush kintu different moods ebong different emotion dia srishti korchen create korchen so it is natural it is naturally amra human being hishabe amra we have different emotions and different moods some of those emotions can be beneficial and good and can be nice, beautiful. And some of those emotions can be destructive and they can be very harmful. Kisu kisu emotion ebong abega se amader jonno bhalo ebong kono kono abega se amader jonno khubi khotikor hoyte pare. Er moddhe amra ekta gunno kori je rag. Rag kusha, anger. Ekhon amra chesta kori je anger ba rag eta binno dhoroner hoyte pare. Kono kono shomoy rag to hoyte pare je
আমার অভ্যন্তরীণ, অর্থাৎ বাইরের সব কিছু ঠিক আছে, এভরিথিং এলস ইজ ফাইন এক্সটার্নালি, বাট আমার কন্ডিশন, মাই ইন্টার্নাল কন্ডিশন মেকিং মি অ্যাংরি, তখন দেখা যায় যে একজন মানুষে বালা করলে আমার রাগ উঠে যার, বিকজ আমার অভ্যন্তরীণ অবস্থা কিন্তু আমার অ্যাঙ্গার ক্রিয়েট করার বা আমার রাগটারে বানার। আবার কোনো কোনো সময় এক্সটার্নাল হইতে পারে, এক্সটার্নাল কারণও হইতে পারে, যে রিয়েলি কোনো কিছু ইয়ে যার, সামথিং রিয়েলি হ্যাপেনিং হুইচ ইজ বদারিং এ পার্সন অ্যান্ড দ্যাটস কোজিং অ্যাঙ্গার, এটা রাগ একজন রাগান্বিত করার। তো এইভাবে আমরা দেখি যে রাগ দুই প্রকার হইতে পারে, এক্সটার্নাল ইন্টার্নাল, ইন্টার্নালি কোজড ওর এক্সটার্নালি কোজড। মানুষ হয়তো সব কিছু ঠিক আছে, তারপরেও মানুষ রাগান্বিত অবস্থায় থাকতে পারে। আর একটা প্রশ্ন আমাদের সামনে আইতে পারে যে সব রাগ কিতা খারাপ নেই, আর অল দি অ্যাঙ্গার ব্যাড, আর উই নো অ্যালাউ টু গে অ্যাংরি। ওয়েল, ন্যাচুরালি আমরা মানুষ হিসেবে আমরা রাগ উঠবো, আমরা রাগ করবো, যে রাগ করতে নাই তাইন এটা মানুষের কোয়ালিটি থেকে তাইন বাইরে যাইন, তুলা বেশি কম বেশি মোরালেস সকলেও তুলা না তোলার সময় রাগ করেন, এটা উইয়া থাকে এবং ঘটে। কিছু কিছু রাগ হল আছে যে রাগগুলা যেমন কি এটা ভালো হইতে পারে আমাদের জন্য, আমরা দেখতে পারি ডিসিপ্লিনারি রিজনের কারণে কোনো সময় সামান্য রাগ করলে অনেকটা ফায়দা হয়, আপনি আপনার চিলড্রেন ডিসিপ্লিন করতা, আপনার স্টুডেন্টস সকলে ডিসিপ্লিন করতা, তখন কিছুটা রাগ করলে দেখা যায় কোনো কোনো সময় এটা বেনিফিশিয়াল হয়। বাট এনিথিং দ্যাট ইজ এক্সেসিভ ইন আওয়ার রিলিজন ইজ সামথিং দ্যাট ইজ ডিসলাইকড। সো ইভেন রাগের মাঝে সময় আবার এক্সেসিভ যদি হয়ে যায়, কন্ট্রোলের বাইরে যায় গিয়ে, সীমালঙ্ঘন হয়ে যায়, ভায়োলেশন অফ দ্য ন্যাচুরাল স্টেট, বা মানুষ যখন তার ন্যাচুরাল কন্ডিশন দিয়ে বাইরে যায়, দেন দিস ইজ ব্লেম ওয়ার্থি ও ইটস ডিসলাইক, বা এটা ঘৃণিত। নাও আই ওয়ান উড আস্ক এ কোয়েশ্চন, বিকজ ইউ ডিড মেনশন যে ইন্টারনাল ফ্যাক্টর আছে, এক্সটার্নাল কিছু ফ্যাক্টর আছে এখানে। এখন দেখা যায় আপনি যে বলেছেন যে অনেক সময় মানে কোনো রিজন না থাকতে পারে, ইটস জাস্ট দি ওয়ে সামওয়ান আস্ক এ কোয়েশ্চন মাই গেট সামওয়ান ইন টু দ্য মোড অফ ফেজ অফ অ্যাংগ্রিনেস। নাও এটার কি মানে আমি যেটা জানতে চাচ্ছি, এটা কি আমাদের রিজিকের সাথে বা আমাদের যে কি বলে কন্ট্রিবিউশন যেটা আছে সোসাইটিতে বা আমাদের যে গুড হ্যাবিটস বা গুড ডিডস যেগুলো আছে, এর সাথে কি আমরা দূরে থাকার কারণে এই যে একটা সুকুন সাকিনা বা একটা ধরনের আলাদা একটা যে জিনিস, যে একটা কমফর্ট থাকার কথা, একটা কন্টেন্ট থাকার কথা না থাকার কারণে যে অ্যাঙ্গার ডেভেলপ হতে পারে। যখন মানুষ সাধারণত আমরা যখন ইনশাআল্লাহ কজেস অফ অ্যাঙ্গার বা ট্রিটমেন্ট অফ রেমেডি অফ অ্যাঙ্গার আমরা যখন আইমু, যে আমাদের রাগের চিকিৎসা কিতা, কিছু কিছু চিকিৎসার প্রয়োজন আছে রাগের লাগে, কারণ অনেকের রাগটা কিন্তু খুব এক্সেসিভ থাকে, এটা তার ইচ্ছাকৃত নয়, বাট এমনভাবে বেশি হয় যে অনেকে আমি শুনছি কইন যখন আমার রাগ উঠে আমার সামনে আমি কিতা আছে দেখি না, আই কান্ট সি হোয়াটস ইন ফ্রন্ট অফ মি, বাট উই কান্ট ইউজ দ্যাট অ্যাজ অ্যান এক্সকিউজ, কারণ আল্লাহ আমাদেরকে তো ফ্রি উইল দিয়েছেন। জি, আল্লাহ পাক রাব্বুল আলামিন কোনো কোনো মানুষকে কিছু গুড কোয়ালিটি ন্যাচুরালি উনি দিয়ে দিয়েছেন হাদিয়া হিসাবে, উপহারস্বরূপ, বাট সাম পিপল দে হ্যাভ টু ওয়ার্ক অন improving themselves, improving some of their habits or qualities to make them better. So manush kintu sob shoman nay, kono kono manush ache je onara really onader raktar control onara korte paren na, but etar jonno remedy ase, chikitsa ase, amra binno lai jaitei bo treatment korte hobe, eta lagi treatment amra hoyto next segment e touch korbo. Yes, we'll talk in our next term segment definitely. Acha tokhon athali amra dekhi je প্রত্যেক রাগটা কিন্তু খারাপ নয়, রাগ যদি কন্ট্রোলের ভিতরে হয় এবং এটা ফর গুড রিজন হয় তাহলে এটা ঠিক আছে, পারমিসিবল আছে, কোনো কোনো সময় এটা প্রেজ হয়ে এটা প্রশংসনীয় হইতে পারে। হু ডিসাইড গুড অ্যান্ড ব্যাড? যখন আমি আপনার উদাহরণস্বরূপ বলি, যখন আপনি ডিসিপ্লিন করেন আপনার আপনার ছেলে মেয়েদেরকে বা আপনার ছাত্রদেরকে, আপনার স্টুডেন্টদেরকে, আপনার ফ্যামিলি, বা আপনি আপনার রাইটসে কোনো সময় লঙ্ঘন করা হন, সামওয়ান ইজ টেকিং ইউর রাইটস অ্যান্ড ইউ আর সিইং ইট, ইউ হ্যাভ বিন পেশেন্ট, but sometimes if you don't show at least some anger, then people ride over you, people manushe onnor hok advantage neoar chesta, tar mani hocche within the legal parameter and limit as well. Okay, within the adab, akhlaq ebong adaber moddhe thakia, orthat ami amar shimalong ami rag kortam pari, but kintu er dara ami amar shimalong kortam pari na, je ami amar ami beadobi kortam pari na, ami disrespect kortam pari na amar rager lagi. নাও এখানে একটা প্রশ্ন থাকে, কনফিউশন মাঝে মাঝে মনে করে মানুষ যে গড গিভেন রাইট দ্যাট আই ক্যান ডিসিপ্লিন মাই চিলড্রেন এক্সেসিভলি, আই ক্যান সামটাইম ইভেন উইদিন দ্য স্পাউসেস উই সি যে মানুষ অতিরিক্ত
Otiranjan. I wouldn't be surprised even to use not only otirikta, sometimes they even transgress severely. Sure. Now, how do you then control? আমি একটা রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আমাদের সকলের সামনে আমরা পড়মু, তখন আমরা বুঝতাম পারমু যে রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিয়েলি রাগের কারণটা কি আছিল, why would he get angry really, because he got angry at times, but time কিতা লাগে রাগ করতে, we should know this. তো আমরা দেখি রাসূলের করিম সাইয়্যিদা আয়েশা রাদিয়াল্লাহু আনহা তাইন রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেসক্রিপশন করেন, দেন বর্ণনা করেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খতা. তখন তখন মা দরাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাইআন কত বিয়াদিহি, যে রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কোনো মানুষের আদ দিতেন মারছেন না, হি নেভার হিট এনি ফিজিক্যাল অ্যাবিউজ, জি আদ দিতেন মারছেন না. মা দরাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাইআন কত বিয়াদিহি, যে আদ দি তাইন খররে মারছেন না, ওয়ালাম রাআতান কোন যে কোনো মহিলার মারছেন না, সি হি হ্যাড মোর দ্যান ওয়ান ওয়াইফ, বাট খাওয়াজ ওয়ালাম রাআতান কোনো তাইন ওয়াইফ রেও তাইন কোনোদিন মারছেন না, ওয়ালা খাদিমান বরং কোনো খাদিম রেও মারছেন না, not even his servants, those used to work in his household, tararo kono shomoy tain marsen na, borong tararo kono din tain kotu bashay kotha khoisen na, he never even abused them or said anything that is harsh. It is sayyida Anas ibn Malik radhiyallahu anhu ki it a praman for us ebong tan shakki his witness that rasulullah sallallahu alaihi wasallam khadim to rasulullah sallallahu alaihi wasallam noy botsor tain khidmat khorsen but kono kharab bebor faisen na. Wa ma nila minhu shay'un qatt fa yantaqimu min sahibihi إلا أن ينتهك شيء من محارم الله فينتقم لله عز وجل. خوين تان كنو دين كنو كسو نيلغي تان رايت خو رايت خو شمالون غن خريلة if anybody took his right تان كخونو punishment ديسونا نزور شرط for his personal interest خو رو تان راك كرسونا بان punishment ديسونا but only Allah law Allah قانون বা আল্লাহর কোনো হুকুম আহকামর যদি কোনো মুখালেফত হয় ও ইফ এনিথিং ওয়েন্ট এগেনস্ট দ্য রুলস অফ আল্লাহ ও দ্য কমান্ডমেন্টস অফ আল্লাহ দেন হি উড বি অ্যাংরি বাট ফর পার্সোনাল রিজনস রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হি উড অলওয়েজ বি ফরগিভিং বাট ইন কাইন্ড অফ গিভিং আই মিন এখানে কথা আছে ইভেন হি উড বি অ্যাংরি বাট দ্যাট ডাজ নট মিন দ্যাট অ্যাঙ্গার উড লিড টু এনি ভায়োলেন্স নো শোর ডেফিনেটলি এগেইন সো অ্যাজ আই সেড উই আর টকিং অ্যাবাউট নাও দ্য অ্যাঙ্গার অফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাট উইদিন দ্য পারমিসিবিলিটি দ্যাটস মানে আন্ডারস্ট্যান্ডিং এর ভিতরে যে রাগটা আছে এটা রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাট খোয়া যে তান যে রাগটা এটা কিন্তু অনলি আল্লাহ পাক রাব্বুল আলামিনের হুকুম আহকামর লঙ্ঘন আহকাম হুকুম আহকামর লঙ্ঘন করলে খেও বা আইন লঙ্ঘন করলে আল্লাহর তখন গিয়ে এটা রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিমিটেডলি কিন্তু আমরা দেখা যায় সাধারণত আমরা বেশি রাগ করে খিতে লাগি ইফ এনিথিং গোজ রং উইথ আস আমাদের জন্য কিছু যদি আমাদের সাথে কেউ কিচ্ছু করে তখন কিন্তু আমরা খুব বেশি রাগ করি এবং ইসলামী হুকুম আহকাম তো এটা তো দূরের কথা লেটস পুট ইট ইনটু পারসপেক্টিভ আমি একটি সংগঠনের হতে সেক্রেটারি হতে চেয়েছিলাম হইনি চেয়ারম্যান হতে চেয়েছি এর জন্য কিন্তু এই রাগ খুবের কারণে এনিমিটি তারপরে জি দুশমনি পাল্টা গ্রুপ কাউন্টার আর্গুমেন্টস এন্ড সো অন এন্ড সো ফোর্থ জি জি নাও হাউ ক্যান উই জাস্টিফাই দিস সি সো উই লিভ এট আ টাইম অফ ফিতন আমরা একটা সময়ের মধ্যে আসলে বাস করলাম দেখা যায় এই উম্মতের প্রতিটি ইনস্টিটিউশনে প্রতিটি লেভেলে কিন্তু ফিতনা ঢুকে গেছে এটা কিন্তু একটা আমার মনে হয় যে এমন একটা সময় আমরা আইছি যে কিয়ামতের বেশিরভাগ সাইনগুলো কিন্তু আমাদের সামনে ক্লিয়ার হয়ে যায় মানে ছোট্ট আলামত অনেক ছোট যে মানে আলামতগুলো মেজরিটি দেখা যায় আমরা সামনে আইছে প্রতিটা লেভেলে ফিতনা প্রতিটি লেভেলে আল্লাহ পাক রাব্বুল আলামিন সত্য কথা খুঁজছেন যখন তাই খোঁজেন সাদাকাল্লাহ আল আজিম ইনদা মাকাল ظهر الفساد في البر والبحر زي ستولي ابن جولي land and in sea and water everywhere فساد corruption ظلم فتنة يقول لك انتو باي ريسي ظهر الفساد في البر والبحر بما كسبت ايدي الناس ابن خو ايتك انتو ما نشر عطر خما يخونا it is the earning of people like they cause this to happen মানে আমরা অনেকটা কিন্তু আমাদের নিজেদেরকে আমরা কিন্তু আমরা দায়ী করতে হইব উই হ্যাভ টু ক্রিটিসাইজ আওয়ার সেলস আওয়ার অ্যাকশনস উই আর রিয়েলি রেসপন্সিবল ফর মেনি অফ আওয়ার প্রবলেমস অ্যাজ মুসলিমস অ্যাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাহারাল ফাসাদ ফিল বর ওয়াল বাহর বিমা কাসাবাত আইদি الناس মানুষের আতের খামাই করা এই ফাসাদ ফিতনাগুলো রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম রাগ করছেন বাট রাগ গুলাছিল আল্লাহর জন্য ফর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এন্ড উইথ দ্য লিমিট বাট হি নেভার got angry that leads to do certain things that can be completely unacceptable
or the things that are destructive. I mean, just to clarify, Rasulullah sallallahu alaihi wasallam kono din tar nijer personal reason er jonno kar sathe rag koren, is that correct? Yes, yes, that's it. Uni rag korechen Allah er jonno ebong din er jonno. Acha ekhon amra kichu jinish gula dekhi je amra kon kharone amra rag gulo hoy, causes of anger, eta dekhar dorkar, rag kon kharone oito pare. Amra dekhi manusher jodi pain thake তখন রাগ মানুষ হয় তখন লং টাইম পেইন থাকে যে কোনো পেইন যদি মানুষের বডির মধ্যে থাকে হোয়াট সর্ট অফ পেইন ইউ আর টকিং অ্যাবাউট ইট কুড ফিজিক্যাল পেইন আই মিন ফিজিক্যাল পেইন বিকজ সাম পিপল মাইট রেফার টু ইমোশনাল পেইনস নো নো আই মিন দ্য ফিজিক্যাল পেইন লাইক পিপল ক্যান হ্যাভ পেইন অবভিয়াসলি দেয়ার আর ইমোশনাল পেইনস অ্যাজ ওয়েল উই ক্যান্ট ডিনাই দ্যাট বাট আই অ্যাম টকিং অ্যাবাউট দ্য ফিজিক্যাল পেইন মানে মানুষের শারীরিক কিছু ব্যথা আছে কিছু বিষ আছে এই বিষকুফগুলোর কারণে মানুষ কিন্তু লং টাইম যখন হয় তখন মানুষের রাগ রাগ ভাব হয় পিপল ক্যান অ্যাগ্রি অ্যান্ড দে ক্যান লুজ দ্য টেম্পার ইজিলি সো রাগ মানুষের ব্যথা এবং পেইন ক্যান বি এ রিজন এ কোজ তারপরে মানুষ অতি টায়ার্ড যখন থাকে তখন দেখা যায় যে মানুষ কিন্তু রাগ করতে পারে পিপল আর এক্সেসিভলি টায়ার্ড মানুষের ঘুম হয়েছে না সারাদিন কাজ কাম করছেন অনেক স্ট্রেস অনেক অনেক জিনিস আঞ্জাম দিতে হয়েছে হ্যাড টু ডু লট অফ থিংস তখন দেখা যায় যে মানুষ কিন্তু ওইয়ে রাগ করে যখন মানুষ এক্সেসিভলি টায়ার্ড থাকে ক্লান্ত থাকে তারপরে দেখা যায় মানুষের কোনো বেমার সার্টেন ইলনেসেস ক্যান অলসো কন্ট্রিবিউট টুয়ার্স দ্য অ্যাঙ্গার মানুষের কিছু কিছু বেমার হইতে পারে সে বেমারগুলোর দ্বারা মানুষ রাগ রাগান্বিত অবস্থা দেয় তো আমরা অনেক সময় কনসিডার করার দরকার আছে আমরা আমাদের অনেক সময় আমরা মুরব্বী যারা আসেন এবং আমরা মহিলা যারা আসেন বা জেনারেলি পিপল উই টকিং বা জেনারেল হিউম্যান বিংস আমরা দেখি যে অনেক সময় রাগ করেন মুরব্বী যারা আসেন কিন্তু আসলে অনেকটা রাগ ইচ্ছাকৃত নয় ওনাদের কিন্তু শারীরিক অবস্থার কারণে অনেক সময় রাগগুলো হয় এটা কিন্তু আমরা এহসানের দরকার আছে এই জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন কইন যে মুরব্বীদের প্রতি এহসান করো মহিলাদের প্রতি এহসান করো না এই কারণে একটা জিনিস এখানে আমাদেরকেও খেয়াল রাখতে হবে যারা আজকে ইয়াং আছেন দোজ হু আর ইন দ্য বেস্ট হেলথ আমরা কিন্তু যদি আল্লাহ হায়াত দেয় উই মাইট বি ইন দ্য শুজ ওয়ান ডে উই হ্যাভ টু রিচ দ্যাট স্টেজ ওয়ান ডে জি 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 সো ইট শুড নট বি দেন উই বি কেয়ারফুল ইন আওয়ার এটিকেটস এন্ড ট্রিট আওয়ার এল্ডার্স অ্যাকর্ডিংলি এন্ড উইথ অবভিয়াসলি লাভ এন্ড এফেকশন এন্ড এহসান আরেকটা কারণ হতে পারে যে মানুষ যখন ক্ষুধার্ত অবস্থা থাকে ওয়েন পিপল হাংগ্রি দে ক্যান বি অ্যাংগ্রি অ্যাজ ওয়েল অ্যান্ড দিস ইজ ওয়ান অফ দ্য মেইন ফ্যাক্টর্স অ্যান্ড রিজনস অ্যান্ড দিস ইজ ওয়ান অফ দ্য মেইন ফ্যাক্টর ইন মোস্ট অফ দ্য হাউসেস আর যখন আমরা দেখো বাংলাদেশে কইন আমি রোজা ধরলিছে যখন মানুষের রোজা রাখেন যে রোজা রাখার পরে সময় মারামারি লাগে আপনারা আপনি যদি বাজার হকলে যাই মার্কেট হকলে তখন মাইর লাগিয়েছে একটা তখন দেখা যায় এই মাইরগুলা যখন লাগে তখন মানুষ যখন রোজা ধরলিছে তো এই জিনিসটা আসলে কিন্তু ঠিক নয় রোজা যদি ধরতো তাহলে কিন্তু মানুষ মাইর করতো না the really khuruzara khe tokhon kintu he can't go and fight and quarrel with people while fasting to manusher khudarto obostha manush kintu rag korte pare ejon ami mone kori je je manush gulo ei obostha ase ei manush gulor sathe amra kintu ektu carefully amra taderke treat kortam tader sathe alochona kortam karon any time anger can happen o manusher rag aitto pare tarpor dekha jay hormones like change of hormones in our sisters or women and this can be also a cause of anger it could be from our teenage as well teenage yes yes because they also the change yes when also the also children are actually reaching the age of puberty That's this it. Can be another reason jokhon baligoin selemera tokhon tader ei shomoy ta sensitive thake ebong rag taka ektu beshi there are a lot of physiological changes are there kintu amra onek eta bujina amra mone kori je eta khali dushtami kore er kharap kore shoytani kore egulo amra khoi but ashole jokhon selemera boro hoy tokhon tader changing transitioner shomoy body er moddhe onek kichu change hoy tokhon manusher je emotion ta kintu control stable thake na স্থিতিশীল থাকে না মানে লোকে থাকে না মানে লোকে হেকমা আল্লাহ সুবহানাহু তাআলা যখন মানুষ বাচ্চা থাকে তখন যে চেঞ্জেস হয় তারপরে আবার দিস সেম চেঞ্জেস রিপিট ওয়েন হি বিকামস ওল্ড সুবহানাল্লাহ ইয়েস দিস ইজ গ্রেভ লাইফ ইজ স্টেজেস দ্যাট ইউ নো ইট ইজ সিমিলার ওয়ে দ্য ওয়ে ইট ইজ গ্রোইং এন্ড দেন উই গো ব্যাক টু আল্লাহু আল্লাযী খালাকাকুম মিন দাফ আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআন শরীফে দেখুন তোমাদেরকে দুর্বলতা থেকে আমি সৃষ্টি করছি ওয়া খুলিকাল ইনসানু দাঈফা ترفعون ثم الله الذي خلق من ضعف ثم جعل من بعد ضعف قوه وشيبه ترفعت مدرب الفرت من الشبل كرسي strong kursi ebong strong kora abar tomader durbol kursi then how come we as human being with little bit and limited power ability capability and capacity eto gorbo kisher tahole that's it I mean this is the reason why when people really understand his origin you know it was the origin এবং তার ডেস্টিনেশন যখন মানুষ জানে তখন মানুষ কিন্তু মাথা নত করতে হয় পিপল হ্যাভ টু বি হাম্বল দে হ্যাভ টু বাউ ডাউন ইন ফ্রন্ট অফ আল্লাহ দে হ্যাভ নো চয়েস বাট টু প্রস্ট্রেট তারা সিজদা ছাড়া কোনো পথ নাই কারণ যখন মানুষ তার রুট কোন জায়গা থেকে আইসে এবং কোন জায়গাতে যাইব গড়িয়া
এই জিনিসটা যদি মানুষ কিছু চিন্তা করে তখন মানুষ মাথা নত করা ছাড়া কোনো পথ নাই, মানুষ শ্রদ্ধা করতে হবে আল্লাহর সামনে। তারপরে আমরা দেখি যে মানুষ যখন মহিলারা একটা স্টেজে হেমেনা ফল তখন দেখা যায় অনেকটা রাগটাও হয়। তারপরে মানুষের অনেক সময় মেন্টাল স্টেটাস যেটা আছে ইলনেসেস, এগুলো কিন্তু মানুষের রাগ করতে পারে। ডিপ্রেশন, অ্যাংজাইটি ক্যান বি কজ অফ অ্যাঙ্গার টু। নাও এখানে একটা জিনিস কথা আছে যে অনেক মেন্টাল যে ইলনেসেস থাকতে পারে বা ইমোশনাল ইলনেসেস বা সাইকোলজিক্যাল ইলনেসেস থাকতে পারে, ইটস নট অ্যাপারেন্ট, ইটস নট সামওয়ান ক্যান অবজার্ভ উইথ দ্য নেকেড আই। না এখানে আমরা সাধারণত একটি পারসেপশন কাজ করে, হে মাইট বি দেয়ার মাইট বি ইনভলভমেন্ট অফ জিনস অর দেয়ার মাইট বি সাম সর্ট অফ, নাও উই হ্যাভ টু বি ভেরি কেয়ারফুল হোয়েন ইট কামস টু আইডেন্টিফাই দ্য প্রবলেম, আইডেন্টিফাইং প্রবলেম। সো উই ফার্স্ট ফেল টু আইডেন্টিফাই দ্য কারেক্ট প্রবলেম, ইয়েস, এন্ড নাম্বার টু উই দেন নট ডায়াগনোস ইট টু দ্য কারেক্ট প্রসিডিউর। জি জি, সত্যি আমরা আসলে সব দোষ দিলে কিন্তু জিন শয়তান এটা এগুলো কোরআন শরীফের প্রুফ এবং এগুলো আছে, বাট আমরা সব দোষ দিলে কিন্তু এগুলোর ফ্রি, বাট দে ক্যান বি আদার প্রবলেমস। বাট আমার মনে হয় যে এই সমস্যাগুলো যখন মানুষ জর্জরিত হয়ে যায় ভিন্ন ধরনের প্রবলেম মানুষ হইতে পারে, কোনো কোনো মাসে আনএক্সপ্লেইনেবল মানে কোনো এক্সপ্লেনেশন নাই এই ধরনের কিছু বেমার হল হয়, ডাক্তারও হইতে পারে না, মেসাবলও হইতে পারেন না, শেখলও হইতে পারেন না। এই বেমারগুলো কিন্তু বিশ্লেষণ ছাড়া যে বেমারগুলো এগুলো কিন্তু অনেক সময় আমরা অন্যদিকে দেখতে হইব, তো ভিন্ন সাইড দেখতে হইব, ভিন্ন দিক যাইতে হইব আমরা, এবং আইডেন্টিফিকেশন ইজ দ্য রিয়েল প্রবলেম। তার মানে হচ্ছে উই হ্যাভ টু ফাইন্ড আউট the correct information, correct information before from the correct hastening places, yes, and not dwelling in wrong places or looking for our own answers, not to jump into conclusion rapidly or quickly. Thank you very much. Okay. It's just I'll have to go for a short break inshallah, and then we'll continue the inshallah, short discussion inshallah. My dear viewers, it's time for a short break. We've been discussing our tonight's topic is on anger, a destructive mode, and we have been listening to various factors, various reasons, and the importance of how to control anger. Inshallah, when we come back from break, in our next segment, we'll be finding out how to resolve, how to manage, and how did Rasulullah sallallahu alaihi wasallam effectively manage, and what are the sayings and teachings or the Quranic teachings of how to reduce or manage or control the anger. Do stay tuned with us. We'll be inshallah right back after a short break. Wassalamu alaikum wa rahmatullah.